আশেপাশে কোনো দোকানও নাই, এখানে গাড়ির তেল শেষ হয়ে গেছে। আল্লাহ কি অবস্থা, গাড়ির যে তেল এরকমভাবে শেষ হয়ে যাবে ভাবতে। আচ্ছা দেন, পেট্রোলই দেন। এই দুইজন গাড়ি ঠেলবো আজ, বুঝতেছি না। এই আঙ্কেল বলি, আঙ্কেল সামনে কি পাম্প পাওয়া যাবে? ও ওই জায়গায় খোলা তেল পাবেন ওই দোকানে। এখানে খোলা তেল তো পাওয়া যাবে না? তেল তোলা লাগবে, তেল এখানে একটা পাম্প ছিল, বাট ওই পাম্পে না কিন্তু তেল পাওয়া যায় না। এখন আবার সামনে যাইতে হবে, দেখি সামনে একটা পাম্প আছে, ওইখান থেকে তেল নিতে হবে। আর এরে আল্লাহ, বুঝলাম না এইসব মাইক্রো ড্রাইভার যে কীভাবে চলে রাস্তায়, সেটাই বুঝতে পারি না। আমার সাথে একদম মানে ঘিসে আসতেছিল, তবুও আমাকে কোনো হুজিল টুজিল কোনো কিছুই দিল না। ব্যাপারটা খুবই খারাপ। এ আল্লাহ, সিগন্যাল দিচ্ছে তেলের, না জানি বন্ধ হয়ে না যায়। দেখি ও মিনিমাম কয় 2 কিলো, 2 কিলো যাওয়া যাবে কি না বুঝতে পারতেছে না। গাড়ির তেল একদম নাই, মানে আমি নিজে বুঝতে পারতেছি, সিগন্যাল দিতেছে বারবার। দেখি কি হয়, আল্লাহ ভরসা। মাইক্রো কীভাবে ধরবো, গাড়ি তো টানি উঠিচ্ছে না। আল্লাহ ভরসা, না জানি বন্ধ হয়ে গেলে ঠেলে নিয়ে যান লাগবে। এখানে কোনো দোকানও নাই, এক আছে, ভয় করতেছে। আশেপাশে কোনো তেলের দোকান নাই, একদম পাম্পে যায় তোলা লাগবে, আর সে বড় উপায় আর কিছুই নাই। এটা কোন জায়গায় আটকে পড়লাম আল্লাহ কি জানে। বাগবাড়ি 10 কিলোমিটার, বাইরে দেখি 15 কিলোমিটার। হে তেল শেষ, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ঠেলা দেন তো অল্প একটু। আমি ঠেলে ঠেলে নিয়ে যাই, উপায় তো নাই। এই দুইজন গাড়ি ঠেলবো আজ। এই শাকিম ভাই, আপনি আর গাড়ি ঠেলবেন? এটা কোন জায়গা ভ্যান ভাই, এটা কোন জায়গা? ছোট ভাই, এটা কোন জায়গা? হ্যাঁ কি সুজা বাস? যাই হোক, সুজা বাস। এখানে গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম সামনে পাম্প আছে, ওদূর পর্যন্ত যেতে পারবো, বাট তার হল না। কি অবস্থা গাড়ি, 150 গাড়ি, কিছু করতে পারতেছি না, কি করি। আশেপাশে কোনো দোকানও নাই, এখানে গাড়ির তেল শেষ হয়ে গেছে। আর এই জায়গাটা হচ্ছিল সুদা বাস নামে, এক ছোটো ভাই বলল। সামনে পাম্প আছে, আমি ভাবছি পাম্প পর্যন্ত গাড়ি নিয়ে যেতে পারবো, কিন্তু কোনো বুদ্ধি পাইতেছি না। আমার সাথে দুটো আছে, এদেরকে এখন ঠেলে নেব গাড়ি। দেখি সামনে যাওয়া যাক, একটু কাত কুত করে যাওয়া যায় নাকি। কাত খালি ভাই, পাম্প কত দূর? সামনে এই সোজা। আরে তাও ভালোই, তাও 1.5 কিলো হবে। হ্যাঁ 1 কিলো। আজ এটা পার হলি তো ট্রাকগুলো দেখা যাচ্ছে, তার পারেই তো মনে হয়। আচ্ছা দেখি, দাঁড়ান স্ট্যান্ডে করে। আল্লাহ কি অবস্থা, গাড়ির যে তেল এরকমভাবে শেষ হয়ে যাবে ভাবতেই পারিনি। সিগন্যাল দিচ্ছিল, বাট মনে করছি পাম্প পর্যন্ত যাইতে পারবো, তার হলো না। দেখি আর আজকে তেলটা তুলে দিবে শাকিম ভাই, যত টাকা লাগবে। হ্যাঁ সমস্যা নাই, তবে শাকিম ভাই তেল তুলে দিবে, আমি যাই এ পর্যন্ত যেতে পারলি বাসি। দেখি কাজকুত করলাম, এখন কি স্টার্ট নিলেই উঠেন শর্ট করে। না তুই থাক, যাই হোক অনেক কষ্টের পর গাড়িটা স্টার্ট নিল। না জানি কি অবস্থা হয়, যেতে পারি কি না পারি। সামনেই পাম, দেখি। এই যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আরেকবার স্টার্ট নিয়ে রে ভাই, আর একবার নিচে।
ও কিন্তু পিক আপ ও এসে গেছি দেখি যাক অনেক কষ্ট করে চলে আসলাম, অনেক কষ্ট করে চলে আসলাম। দেখি ভাই হ্যালো, অকটেন হবে? আচ্ছা দেন, পেট্রোলই দেন, দেন পেট্রোল দেন, 200 টাকা দেন। দুইশো দিন, 200 দিন। যাক ফুয়েল লোড দিলাম, অল্পর জন্য বেঁচে গেলাম, ভাগ্যিস কোনো ঠেলাঠেলি করা লাগলো না। আচ্ছা যাক আল্লাহ বাঁচাইলো, যদি ঠেলা লাগতো আপনারা দুজন শেষ হয়ে যাইতেন। এর থেকে পর্যন্ত ঠেলে আসা লাগতো। ও ফিল রে, তেল তুলে নিছি, তবে অকটেন পাইনি পেট্রোল এখানে, তাও বাঁচা গেল, আপাতত জীবনটা বাঁচলো, তাছাড়া ঠেলে আনা লাগতো। আর এই জায়গাটা খুব মারাত্মক, এর আগে অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, তবে সেফটি ফার্স্ট। জুয়েলকে এখানে রেখে চলে গেছিলাম তেলটা নিতে। দেখি ওই গাড়ির কি তেল শেষ হয়ে গেছে নাকি? আচ্ছা ওটি এক ঘুরি থামিয়া একটু নাস্তা করা যায় দেখি। ও যাই হোক ছোট ভাই চা পাওয়া যাবি? হালকা পাতলা দোকান থেকে কিছু খেয়ে নেই, একটু পর দেখা হচ্ছে গাইস। A few moments later. যাই হোক হালকা পাতলা নাস্তা করে নিলাম, একটু নাস্তা বলতে একটু চা খেয়ে নিলাম আর সাথে একটু কিছু। আর এখন যাব একটু শহরের ভিতর, গাড়িটার মোবাইল ডেন দিব। ফার্স্ট টাইম বলছিল যে 500-তে মোবাইল ডেন দিতে, বাট 691 হয়ে গেছে, প্রায় 700। একটু টাকার প্রবলেমে আছি, এই জন্যই দিতে একটু দেরি হয়ে গেল। দেখি ঘুরে নেই, উঠেন উঠেন। গাড়িটি সার্ভিস সেন্টারে ঢুকিয়ে ফেললাম মোবাইল ডেন দেওয়ার জন্যে। গাইস এখানে আসার পথে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমার সাথে, যেটা গাড়িতে ওঠার পর শেয়ার করতেছি। মোবাইল একদমই নষ্ট হয়ে গেছে, পানি হয়ে গেছে। যাক মোবাইল ডেন দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। একটা কষ্টের বিষয় শেয়ার করি গাইস, তখন থেকে আমি ভিডিও স্টার্ট করতেছিলাম ওইখানে হালকা পাতলা চা নাস্তা করার পর। আমি তো ভাবছি ভিডিও হইতেছে, বাট দুঃখের বিষয় একটা ভিডিও হইতেছিল না, মানে ক্যামেরার মেমোরি কখন যে বুক হয়ে গেছে। ওষুধ ফার্মাসি খোলা পাওয়া যাবে। যে বিষয়টা শেয়ার করতেছিলাম সেটা হলো, আমি তখন থেকে মনে করতেছিলাম যে আমার ক্যামেরার ভিডিও ঠিকই হইতেছে, বাট ওখানে গাড়ি যখন সার্ভিস সেন্টারে ঢুকায় তারপর আমি হেলমেট খোলার পর বুঝতে পারলাম যে ক্যামেরাতে ভিডিও হইতেছে না। এই ব্যাপারটা খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগতেছে একদম। এত কষ্ট করে ভিডিও করিতে সেই ভিডিওগুলো যদি ডিলিট হয়ে যায় তাহলে খারাপ লাগে। আর যে শ্যুট একবার নেওয়া হয় ওই শ্যুট করার পরে নেওয়ার কোনো মন মানসিকতা থাকে না বা নেওয়া যায় না। ওইখানে আমি দোকান থেকে মোবাইল টোবাইল সব কিছু কিনে নিলাম, সব আমি তো ভাবছি সবগুলো ভিডিও হয়ে গেছে, বাট একটা ভিডিও হয় নাই। বিষয়টা খুবই খারাপ লাগতেছে। ওষুধ নেওয়া লাগবে, সবগুলো ফার্মাসি তো বন্ধ। কি এখানে একটা ফার্মাসি খোলা দেখলাম। আচ্ছা ওষুধ নেওয়ার পর আবার ক্যামেরাতে দেখা হচ্ছে, চলেন যাওয়া যাক। ফার্মাসি কয়েকটা খোলা আছে, বাট তারা ওষুধ দিল না, কেন জানি দোকান নাকি পরিষ্কার করবে এজন্যে। আর শুক্রবার দিনগুলোতে বগুড়া শহরে এরকম একটা সমস্যা,
সব কিছু চাইলে কিনতে পারবেন না, দোকানপাট বন্ধ থাকে। কোনো কাজই আজ হলো না, অযথা খালি কষ্টগুলো করলাম, ভিডিও করলাম, ভিডিওগুলো ডিলিট হয়ে গেল। ডিলিট হয় নাই মানে স্টোরেজ ফাঁকা নাই, ভিডিও হয় নাই, দুঃখের ব্যাপার। কি বলি, ফুলপট্টি আর রানার ফেলা যাওয়া বন্ধ। সো শুক্রবারে শহরের ভিতর না ঢোকাই বেটার, কেননা প্রয়োজনীয় কোনো কিছু আপনি পাবেন না। সব দোকানপাট সব কিছু একদম বন্ধ, একদম ধোয়া। এগুলো তো সেই মানে অল টাইম ভিড় থাকে, বাট এখন একদমই ফাঁকা। যাই হোক, রাইড করে মজা পাইতেছি, এটাই বড় কথা। শহরের ভিতর ঢোকার দুটো উদ্দেশ্য ছিল, এক ফার্মাসি থেকে ওষুধ নেওয়ার, সেটা হলো না। 2 গাড়ির মোবাইল ডেন দিব, মানে দিব বলতে কি দিছি, কিন্তু ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, এই জন্য একটু কষ্ট হইতেছে। যাই হোক, কী আর করার। গাড়ির মোবাইল ডেনটা দেওয়া কমপ্লিট হলো। মোবাইল ডেনটা অনেক আগেই দেওয়া লাগতো, 200 কিলো ওভার হয়ে গেছে, তারপর মোবাইল ডেন। ব্যাপারটা খুব খারাপ। সো মানি প্রবলেম। তবে শহরের ভিতর আজ ঘুরে খুবই মজা পাইলাম, কোনো যানজট নাই। এমনি তো রিক্সা আমাদের জন্যে একটু যেতে পারি না, এখন একদম ফ্রি, টোটালি ফ্রি। নিজের মতন করে গাড়ি যেদিক ইচ্ছা ওদিক চালাতে পারতেছি, কোনো সমস্যাই হইতেছে না। তাই কয়টা বাজে? ও মা, 2টা বেজে গেছে। 3টার ভিতর বাড়ি পৌঁছাতে হবে। বেশি সময় লাগবে না, যেহেতু রাস্তা ফাঁকা, কিছু মানে অল্পতে পৌঁছে যাব বাড়িতে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।